অনেকেই বলেন যে আমার বাসায় পাখি অনেকগুলো করে ডিম দেয়, কিন্তু ডিমটা তো ফুটে না, ভিতরে ভাঙলে দেখা যায় বাচ্চা মারা গেছে, অনেক বাচ্চা মারা গেছে, বাচ্চাগুলো ফুটতেছে না। এই সমস্যাটাও অক্সিজেনের স্বল্পতা থেকে হতে পারে। এটা কিরকম, আপনারা যদি একটা বার্ডের একটা ডিম মাইক্রোস্কোপিক্যালি দেখেন, এটার ভিতরে অসংখ্য ছোট ছোট ছিদ্র আছে, যে ছিদ্রগুলো দিয়ে ডিমের ভেতরের বাচ্চাটা অক্সিজেন পায়। যখন একটা বার্ড ডিম দেওয়া শুরু করে, বিশেষ করে বাজরিগারের ক্ষেত্রে আমি বলবো যে প্রথম এই যে ডিমটা পারলো, এই ডিমটাতে কোনো ধরনের ময়লা লাগছে কিনা, প্রথম বাচ্চাগুলো ফুটার পরে আপনার এই ডিমটা ঠিক থাকছে কিনা, মানে পরের ডিমগুলোতে এই পায়খানাটা লাগছে কিনা। ট্যাক্স হয়, তাহলে অন্য নালীর ভিতরে ছোট ছোট গোটা হয়, তখন তাকে আপনি যদি গ্রেইন আস্ত গ্রেইন খাওয়ান, সে গিলতে পারবে না এবং আলটিমেটলি সে তোমার মারা যাবে। এই বার্ডগুলোকে আপনাকে নরম খাবার আপনাকে তৈরি করে, হ্যাঁ সেমি সলিড পেস্ট জাতীয়, দরকার হলে আপনি সিরিঞ্জ দিয়ে খাইয়ে দিবেন, এভাবে করে খাওয়াতে হবে। তো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। এই প্রোটিন গুলো আমরা পাই, যেমন ডিম, ডিম একটা এনিমেল প্রোটিন। আপনারা ডিম যদি ব্যবহার করেন তাহলে এনিমেল প্রোটিন পাওয়া যাবে। অথবা বার্ড যদি দুর্বল হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে আসে, তখন ইকোলাই দ্বারা রোগ তৈরি হতে পারে। ইকোলাইয়ের একটা 1 নম্বর উৎস হচ্ছে পানি। ঢাকা শহরের সাপ্লাইয়ের পানির মধ্যে প্রচুর পরিমাণে ইকোলাই। পাতলা পায়খানা হলে, ডায়রিয়া হলে পোলট্রির কথা বলে। পোলট্রি মানে হচ্ছে ঠান্ডা চা, নর্মাল টি, যেটা গরম না। আমরা যে চা খাই সেটাই নর্মালটা। 1 নম্বর কোয়েশ্চেন, এটা কতখানি কার্যকারী, 1 নম্বর কোয়েশ্চেন। 2 নম্বর হচ্ছে পাখির প্যারালাইসিস পাখি যখন হয়, জানা মতে থায়ামিন বা B1 কারণে অনেক সময় হতে পারে। B1 থেকে B12 যতগুলো বি এর গ্রুপ আছে, এইগুলোকে কিভাবে কভার করা যাবে ন্যাচারালি বার্ডের জন্য? হার্বাল ম্যাটার, আমার মনে হয় যে এর কোনো উপকারী দিক থাকতে পারে। এটা হার্বাল জিনিসের উপকারী দিক থাকাটাই বেশি স্বাভাবিক। তো আমার মনে হয় আপনারা খাইয়ে দেখতে পারেন। আচ্ছা, দ্বিতীয় ব্যাপার হচ্ছে যেটা প্যারালাইসিসের ক্ষেত্রে, প্যারালাইসিস হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। এর ভিতরে একটা কমন কারণ হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্সের ডেফিসিয়েন্সি। ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে বার্ডের বডিতে যে নার্ভ ফাইবার গুলো আছে, সেই নার্ভ ফাইবার গুলো ডেভেলপমেন্ট হয় না, অথবা এগুলো ডিজেনারেশন হয়। তখন ও নরমালি ইম্পালস ক্যারি করতে পারে না। কম্পিটিশন করে থাকি, বাজরিগার কম্পিটিশন। এবার শুধু গ্রিন বাজরিগার মেল, এটার উপরে আমরা একটা কম্পিটিশন করব। এই বিষয়ে আমাদেরকে এখন একটা ঘোষণা দেবে বা তারিখও বলা সম্ভব, তারিখ দেওয়ার চেষ্টা করবে বিএসবির প্রাণ সুজন বিএসবি। টাইমটা এখনো করিনি, কিন্তু ডেটটা ফিক্সড করিনি, কিন্তু আমাদের যেই আশা, সবাই সাথে কথাবার্তা বলে সামনের মাসের লাস্ট উইকে আমরা চিন্তা ভাবনা করছি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে ফার্স্ট আমরা সবসময় আগের মতোই প্রাইজের করব, যে ফার্স্ট টু 20 জনের যেই আমাদের যেই প্রাইজের হচ্ছে আর হয়। আর কথাবার্তা বলে আমরা যেই করে, এমন হইতে পারে যে আরও 5টা গিফট বা উৎসাহিতর জন্য আমাদের বিএসবি মেম্বারের আরও 5টা গিফট বাড়তেও পারে। তো আশা করি আপনারা সবাই কম্পিটিশনে যোগদান করবেন। আমরা তো সবসময় ইভেন্টের একটু ভালো করার চেষ্টা করি, আর আশা করি যে ইনশাল্লাহ এবারের ইভেন্টটা আরও ভালো হবে। আর গিফটের ব্যাপারটা, ফার্স্ট প্রাইজটা আশা করি আগামীবারের থেকেও আমরা আরেকটু হাইলাইট করার চেষ্টা করব। ধন্যবাদ। ওকে, ধন্যবাদ। থ্যাংক ইউ ভাই। আবার মানে 2টা ডিম দিচ্ছে এবং ওই দেখলাম ফিমেলটা মানে অসুস্থ হয়ে পড়ছে আর কি। বাড়ি থেকে আসার পরে দেখলাম সুস্থ আছে, কিন্তু তারপরে হঠাৎ করে একদিন অসুস্থ হচ্ছে, জ্বর এবং খাচ্ছে না। তো পরে আপনার ট্রিটমেন্ট অনুযায়ী আমি ওষুধ দিছি, মোটামুটি সুস্থ হয়েছে এবং 2টা ডিম দিছে এবং অ্যান্টিবায়োটিক দিছি, যার জন্য মানে আর ডিম দিচ্ছে না, বা কী জন্য ডিম দিচ্ছে না, অনলি শুধু 2টা ডিম পাচ্ছে। আপনি ক্যালপ্লেক্সটা মোটামুটি 5 থেকে 7 দিন দিতে পারবেন, হ্যাঁ, 1 ml 1 লিটার পানিতে।
আর এটার পাশাপাশি আপনি অ্যামাইনোভিট প্লাস বা অ্যামাইনোভিট লিকুইড এইটা 1 ml 1 লিটারে দিয়ে দিলে যে ডিমের যে সাদা অংশ তৈরি হবে, যে ভিটামিন এর অংশ, এই জিনিসটা মোটামুটি তার ঘাটতিটা ফিল আপ হবে। যদি ভেতরে কোনো ধরনের ব্লিডিং স্পট বা ব্লাড ভেসেল কোনো কিছুই ফর্মেশন না হয়, তাহলে বুঝতে হবে ফার্টিলিটির প্রবলেম। এই ফার্টিলিটির প্রবলেমটা আসতে পারে, মেলটার সমস্যা থাকতে পারে, যে মেলটা হয়তো বা বন্ধা, কিন্তু যদি আপনি বলছেন যে 5টার মধ্যে একটাতে বাচ্চা ছিল, দ্যাট মিনস হি ইজ নট 100% প্রবলেমেটিক, তার মানে তার স্পার্মের সংখ্যা কম হতে পারে। তো এই ক্ষেত্রে আপনি যদি সেলেনিয়াম, এটা 1 ml 1 লিটার পানি। প্রথম কিভাবে আসলেন পাখিতে? পাখিতে আমি কিন্তু প্রথম আসছি আপনার বাজরিকা দিয়ে। হ্যাঁ, সবাই হাততালি। আমি প্রথমে বাজরিকা বলছি, বাজরিকা থেকে আস্তে আস্তে এই পর্যন্ত আসছি আর কি আপনাদের দোয়া। যাক ভাই, পিন্টু ভাইয়ের কাছে এটা খুব ভালো লাগলো, প্রথমে বাজরিকার। ওই সবাই আমাকে প্রশ্ন করে ভাই খালি আপনি বাজরিকার নেই করেন, আরে ভাই বাজরিকার পালসে দিকে তো ম্যাকও পালতে পারতেছে। হ্যাঁ, বাজরিকা থেকে শেখার জন্য সবকিছুই বাজরিকা। আমার জন্মদিনে আমার ওয়াইফ আমাকে এটার প্যারেন্টসটা গিফট করছে। পাখি আমার আরেকটা ফ্যামিলি। মাশাআল্লাহ। আচ্ছা, আপনার মানে কয়বার বাচ্চা পাইছেন আর কি? এবার নিয়ে 4 বার। আচ্ছা, পাখি বলার মূল মন্ত্রটা কি, এক কথা যদি বলা যায় আর কি আমাদেরকে? সকলের দোয়া। 40 দিন বয়সে বেবি আপনারা দেখতে পাবেন, একটু নিয়ম জাস্ট দেখবেন, কেউ একটু হাতে ধরার দরকার নেই। যেটা বলবো যে হচ্ছে যে অনেকেই যেটা মনে করে যে ভাই বাবা তুমি ভালো লাগলো, একটু বলবে আমাদের পিন্টু ভাই প্রথম ম্যাকাও মতান্তরে প্রথম ম্যাকাও বিড়াল। অনেকেই অনেক কিছু বলে, কিন্তু আমি মনে করি আমরা যখন দেখছি উনি প্রথম ম্যাকাও বাজিগার বলে যাচ্ছে। সিনিয়র ব্রিডারদের সাথে ছবি তুলতে পেরে নিজেকে গর্বিত অনুভব করছি এবং ক্ষুদ্র পাকাল হিসেবে বিএসবিকে এর জন্য অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ইভেন্টে এসে অনেক কিছু শিখেছি। যদিও আমি ফার্স্ট মানে বাজিগার পাখি পালি, আমার অনেক কিছু জানা ছিল না। তো এই গ্রুপে আসার পরে আমি লাইক শিখেছি যে বারান্দায় কীভাবে পাখি পালে, তারপরে পাখির খাবার সম্পর্কে আর অনেক কিছু। অ্যান্ড থ্যাংকস বিএসবি গ্রুপ অ্যান্ড থ্যাংকস ফর গিফট। বিএসবিকে ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য, এত বড় একটা ইভেন্ট করার জন্য। অ্যান্ড আমি আশা করব যে আমি আপনাদের প্রত্যেকটা ইভেন্টে নেক্সট ফিউচারে পার্টিসিপেট করার জন্য, অ্যান্ড আমি প্রেজেন্ট থাকবো আপনাদের প্রত্যেকটা ইভেন্টে। বাজরিগার সোসাইটি অফ বাংলাদেশ আজকের যে আয়োজন করেছে বারান্দায় পোষা পাখি বা খাঁচার পাখি বা বাজরিগার পালন, এটা বাংলাদেশে এই প্রথম। আমাদের ঢাকা শহরে জায়গার স্বল্পতার কারণে আমরা নিজেরই থাকতে পারি না সেখানে পাখি, সেই পাখিটাকে সহজভাবে পালার জন্যই আমাদের এই ছোট্ট আয়োজন, এবং এটাই বাংলাদেশে প্রথম। এবং এই আয়োজনে অনেক লোক এসে আমাদের উপকার পেয়েছেন, তাই সেটা বলে গেছেন, এবং এই খাঁচার পাখি আরও উন্নত হবে সেই আশাই আমাদের এই আয়োজন। যারা যারা আমাদের এই অনুষ্ঠানে আসে সকলকে ধন্যবাদ। আমাদের বারান্দা নিয়ে যে আজকের অনুষ্ঠান, এটা থেকে আমরা যা যা শিখতে পেরেছি অবশ্যই আমাদের এগুলো কাজে লাগাতে হবে, লাগিয়ে সেগুলো থেকে উপকৃত হতে হবে। শুধু আমাদের শিখলেই হবে না, সেই শিখাটা কাজে অবশ্যই লাগাতে হবে। এইটুকুই আমার বলার ছিল। ধন্যবাদ।